হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে একটু দেখো দেখো বাজরার ক্ষেত দেখতে এসেছি। এগুলো বাজরার ক্ষেত, দেখেছো কেমন বাজরা? আর পাশে একটা পোলট্রির ফার্ম আছে, পোলট্রি থাকে এখানে। তারপরে চলে এসেছি, দেখো আজকে আমাদের রাজস্থান সরকার মহিলাদের কি দিয়েছে সেগুলোই তোমাদের দেখাচ্ছি। দেখো, এটা ডাল, এটা চিনি, একটা তেলের প্যাকেট, আর এটা লবণ লবণ দিয়েছে। আর এটা হলুদ, এটা হলুদের প্যাকেট। আর একটাও দিয়েছে লঙ্কার প্যাকেট, সেটা দেখাতে মনে নেই। দেখো ওনার ফটো দেয়া আছে আবার, সব প্যাকেটে একটা করে ওনার ফটো দেয়া। রাজস্থান সরকার মহিলাদের দিচ্ছে এগুলো। আর আমার ছেলে দেখো ড্রয়িং করেছে, কে কী বানিয়েছে দেখো। ওই খেতে থাকে না যে পোকাগুলো, গ্রাস হপার, এই পোকাগুলো দেখো কী সুন্দর ড্রয়িং করেছে। ব্যাস আজকে